কালবৈশাখীর দাপট, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। কতদিন চলবে এমন পরিস্থিতি জানালো হাওয়া অফিস। গত কয়েকদিন ধরে গরমের দাপট চলার পর শুক্রবার বিকাল থেকে আবহাওয়ার আমূল পরিবর্তন ঘটেছে। রাজ্য জুড়ে দেখা গিয়েছে কালবৈশাখী, শিলাবৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। আর এই সবের কারণে তাপমাত্রার পারদের ক্ষেত্রেও বিরাট ফারাক এসেছে। প্রতিটি জেলাতেই তাপমাত্রার পারদের ক্ষেত্রে 3 থেকে 4 ডিগ্রি পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে। চলতি বছর ফেব্রুয়ারি মাসের শেষ থেকেই তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী দেখা যায় বঙ্গজুড়ে। তবে মার্চের শুরু থেকেই ঝড় বৃষ্টি এবং কালবৈশাখীর সম্ভাবনার কথা জানিয়েছিল হাওয়া অফিস। সেই পূর্বাভাস অনুযায়ী শুক্রবার রাজ্যের অধিকাংশ জেলাতেই ঝড় বৃষ্টি দেখা যায়। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী এমন পরিস্থিতি এখন বজায় থাকবে। হাওয়া অফিসের সূত্রে জানা গিয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা এবং পূর্বালি হাওয়ার সংঘাতের কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। উত্তরপ্রদেশ থেকে মহারাষ্ট্র পর্যন্ত অবস্থান করেছে একটি অক্ষরেখা। এই সবের ফলে বজ্রগর্ভ মেঘ অবস্থান করেছে বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়ের দিকে। এই সকল পরিস্থিতির কারণেই এমন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার পাশাপাশি ঝাড়খণ্ডেও। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী এমন পরিস্থিতি আগামী 20 মার্চ পর্যন্ত চলতে পারে বলে জানানো হয়েছে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলার পাশাপাশি উত্তরবঙ্গের 2-1টি জেলায়। উত্তরবঙ্গের জেলাগুলিতে ঝড়ো হওয়ার গতিবেগ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত হতে পারে বলে জানানো হয়েছে। এইভাবেই শনিবার ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান সহ একাধিক জেলায়। এই রকম পরিস্থিতি বজায় থাকতে পারে 20 মার্চ পর্যন্ত। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলার ক্ষেত্রেই এমন প্রভাব লক্ষ্য করা যাবে বলে হাওয়া অফিসের তরফ থেকে পূর্বাভাসে জানানো হয়েছে। আমাদের কাছে আপনাদের সময়ের দাম রয়েছে, তাই আমরা অযথা খবর দিই না, আমরা দিয়ে থাকি পয়েন্ট খবর। আমাদের এই শর্ট নিউজ আপনাদের কেমন লেগেছে তা নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন।